হে গাইস, ওয়েলকাম টু অ্যানাদার ব্লগ। তো আজকে আমরা যাওয়া হচ্ছে আজকে একটা নতুন জায়গা চাম্বা। তো যাওয়া হচ্ছে মোর সাথে বর্মন ওই দিকের বাবা আছে। এটা একটা ছোট হিল স্টেশন, অনেকটা উঁচা আমরা যেটা থাকি ওটা থেকে। তো আমরা রাস্তাতে আসি এলা। তো মোর সাথে যাবে বরণ বাবু, এই যে। তো চলো যাই, জায়গাটা খুব সুন্দর দেখো। তো যাইতে যাইতে আমরা একটা দারুণ জিনিস দেখলি, পাইছিলাম দেখো, ঝর্ণা দেখছেন। তাহলে আমরা যাবো, যে আলু ফটো ফটো নেব। দারুণ হাওয়াটা লাগে যাচ্ছে ঝর্ণার। আওয়াজ শুনতে পাওয়ার জন্য না, আওয়াজটা হয়তো আসবে না। ঝর্ণা দেখা হয়ে গেলে আমরা চলে যাবো আমার সেই আশা। চলো বর্মন, কেমন লাগে? খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর নতুন সেই দারুণ। তো আমার দেখা দেখি মানসিগুলো আসি, একটু ভয় খাবার ছিল আসবে না। আমরা যাইতে যাইতে রাস্তার আরও একটা ওয়াটারফলের দেখা পাই, এইটাও দেখি যাই। এটা আরও বড়, আগেরটার থেকে এটা বড়, খুব সুন্দর। এটা দেখাই বর্মন বাবু আমার আগত চলে গেছে ফটো তোলার জন্য। দারুণ ঠান্ডা হাওয়া চলে যাচ্ছে। এটা জল আসে যাচ্ছে পুরা। ঝর্ণা দেখি যে জুতো গেছে ভিজিয়ে, ভিজে জুতো পিনতে জল লাগবে। চল দারুণ লাগে যাচ্ছে আজকে বেড়ে। ওইটারও খুব ভালো, এত সুন্দর সুন্দর সিনারি দেখি পাওয়া যাচ্ছে। তো আমরা চলে এসেছি চাম্বা, ওই দেখা যাচ্ছে চাম্বা। চাম্বা পার করি আমরা এতে আসি, অনেকটা উঁচা তারও। বৃষ্টি পড়ে যাচ্ছে, পাহাড় খাড়ায় খাড়ায় বৃষ্টি পড়ে। নো ম্যাক
হ্যাঁ নো মেঘ লেগে মেঘ নাই, বৃষ্টি। কিন্তু বৃষ্টি মেঘ নাই কিন্তু কিন্তু বৃষ্টি পড়ে যাচ্ছে। এটাই হচ্ছে চাম্বা, উত্তরাখণ্ডের একটা খুব ফেমাস হিল স্টেশন। ডিসেম্বর জানুয়ারির দিকে আসলে কিনা বরফের দেখা মিলবে। এই রাস্তাগুলো বরফ হয়ে যায়, এই শহরটা তো বরফ পড়ে। তো বর্মন কেমন লাগে যাচ্ছে এত উপরে চড়িয়ে? হ্যাঁ, আমি তো খুব খুশি ভাই। হ্যাঁ, মনে হইতেছে আমি পৃথিবীর সর্বোচ্চ সীমায় পৌঁছে গেছি। হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে, মনে হচ্ছে সবাই মোর মুছে দেখে মুই সবাই উপরে। তো যাই আমরা অল্প খাওয়া দাওয়া করবো, তারপরে যাবো। চল, ওই দেখ সিট ভিজে গেছে। হ্যাঁ, রুমাল বার কর, রুমাল। রুমাল আন্তর, তাড়াতাড়ি মুস, সিট মুস। মোমো খাওয়া হচ্ছে, বড় দেখো খাইতে খাইতে ভিডিও কল করে যাচ্ছে। খাওয়া দাওয়া করবো, তারপরে চলে যাবো। তো আমরা যেই রেস্টুরেন্টটা ঢুকলি, চাউমিন খাবার, চাউমিন মোমো, ওইটার ব্যাক সাইড থেকে দেখো কেমন দেখা যায় চাম্বা সিটি। দারুণ দেখা যায়, ওটা দেখো। তো এই যে আমার বর্মন বাবু নিয়ে নিচ্ছে চাউমিন, খাওয়া শুরু করে দিচ্ছে। মুখ সারা ভালো বানায়। হ্যাঁ, খাওয়া শুরু করে দিচ্ছে। দেখো কেমন করে খাওয়া যাচ্ছে, কোনো ঘরে দিয়ে খায়। কত জ্বালা চাঙাটা, কি কষ্ট। হ্যাঁ, ঠিক কষ্ট, ওই জন্য গান কাব্য করবেন না ভাই, মানে খুব জ্বালা। বিয়ে করার লোক দেখছেন কেমন ব্যাচেলার, আরামসে। আর বিয়ে করার লোক সব জায়গাতে ফোন করার লাগে, ভিডিও কল করার লাগে, খাওয়ার সময়ও। তো আমরা চাম্বা থেকে বের হয়ে গেছি, অনেকটা সময় হয়। Now we're coming out from রাস্তা Chamba আছি এলা, and তাহলে যাবো আমরা starting কোটির on tour. উদ্দেশ্যে। And আমার now সেই জায়গা। we're going to ভিডিওটা move ভালো লাগলে towards চ্যানেলটা Kochi. সাবস্ক্রাইব করে দিবেন, If the ভিডিওটা লাইক করে দিবেন, video liked, আর শেয়ার then, করে দিবেন। you are requested to এটাই খাওয়া। subscribe and like the channel. হ্যাঁ, আমার বর্মনালে ইংলিশে করা দেবে এটা। Please, if you like the video, then you are requested to like and subscribe this channel.